কম্পিউটার শিক্ষা এর পঞ্চম ভিডিও। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে দ্বিতীয় লাইনটা টাইপ করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জেকোডার এফটি এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কম্পিউটারের সামনে চেয়ারে বসবেন এবং কিভাবে কিবোর্ডে হাত বসাবেন। তো আজকে আমি আর আলোচনা করছি না সেই বিষয়গুলো নিয়ে। আপনারা যারা আজকে এই ভিডিও দেখছেন তারা যদি আবারও হাত কিভাবে বসাবেন সেই বিষয় নিয়ে কনফিউশনে থাকেন তাহলে অবশ্যই আপনারা গত পর্বের চতুর্থ ভিডিওটা দেখবেন অবশ্যই, এবং ওখানে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। আপনাকে অবশ্যই বিশেষভাবে অনুরোধ করছি, আপনি যদি সেরাদের একজন হতে চান অর্থাৎ নিজেকে যদি এক্সপার্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভালো কম্পিউটার অপারেটর হওয়ার জন্য বা ভালো কম্পিউটার শেখার জন্য অবশ্যই প্র্যাকটিস এর কোনো বিকল্প নেই। বেশি বেশি করে প্র্যাকটিস করবেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি এক্সপার্ট হয়ে যাবেন। তো আজকে আমি শুরু করছি দ্বিতীয় লাইন। তো দেখুন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সারি। তো দ্বিতীয় সারির মধ্যে আমাদের দ্বিতীয় সারি বা উপরের সারি, এটার মধ্যে আমাদের কি গুলো আছে সেগুলো আমরা আগে দেখে নিই। কিউ ডব্লিউ ই আর টি, এরপর আবার ডান পাশ থেকে হচ্ছে পি ও আই ইউ, তারপর হচ্ছে ওয়াই। এখন দেখুন আমরা গত পর্বে যেভাবে করছিলাম এখানেও ঠিক সেম, কোনো ধরনের পার্থক্য নেই। আপনি শুধু মনোযোগ সহকারে এবং মন দিয়ে টাইপিং করবেন। এখন টাইপ করার জন্য এখানে একটা শর্ত আছে। আমরা অনেকে করে কি কিবোর্ডে যখন আমরা হাত বসাই তখন এই যে উপরের সারিটা করার সময় বারবার হাত তুলে ফেলি এবং উপরে নিয়ে যাই, না, এইটা করা যাবে না। আপনি যখন টাইপ করবেন হাত অবশ্যই মধ্যম সারিতে রাখবেন। যখন কিউ টাইপিং করবেন তখন হাতটা হালকা বাঁকা করে অর্থাৎ টার্ন করে কিউর মধ্যে যে আঙ্গুলটা যায় অর্থাৎ আমাদের বাম হাতের যে প্রথম আঙ্গুল সেটা যখন যাবে সেটা আমাদের হাতের মধ্যে আমরা হিসাব করে 4 নাম্বার আঙ্গুল, কিন্তু কিবোর্ডে যখন বসায় বাম হাত দিয়ে সেটা প্রথম আঙ্গুল। তো আপনি যখন সেটা দিয়ে টাইপ করবেন অবশ্যই হালকা হাতটা একটু টার্ন করে কিউর মধ্যে টিপ দিবেন অর্থাৎ চাপ দিবেন। তো সরি, দুঃখিত, আপনাদেরকে একটা বিষয় আবারও মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে টাইপ যখন করবেন আপনি অবশ্যই প্রথম অবস্থায় টাইম নিউ রোমান সিলেক্ট করে নেবেন, এখানে ফন্ট, এরপর হচ্ছে ফন্ট সাইজটা আপনি বড় করে নেবেন 48 বা আপনার ইচ্ছে মতো আপনি নেন, সমস্যা নেই। আপনি যেভাবে টাইপ করতে সুবিধা বোধ করেন সেভাবে করবেন, কিন্তু আপনি যদি আমাদের কথাগুলো মোটামুটি মেনে চলেন তাহলে আপনি খুব দ্রুত টাইপ শিখে ফেলতে পারবেন। এরপরে হচ্ছে আপনি যখন কিউ লিখতে যাবেন হালকা হাত একটু হালকা করে টার্ন করে কিউ বাটনে প্রেস করবেন। এরপরে আবার ডব্লিউ এর মধ্যে সেম হালকা হাত একটু উপরের দিকে তুলে টার্ন করে কিউ বাটনে প্রেস করবেন। এরপরে যখন আপনি টাইপ করতে যাবেন তখন হাত তুলতে হবে না, আঙ্গুলটা অটোমেটিক্যালি যেহেতু মধ্যম অবস্থায় থাকে সেহেতু মাঝখানে থাকে সেহেতু ইজিলি উপরের দিকে ওঠে, তাহলে এরপরে আর, এরপর টি। দেখুন আবারও সেম ওই যে গত পর্বে আমরা যে প্রথম লাইনটা করছি এফ জি এখানেও সেম আর টি, তাহলে কিউ ডব্লিউ ই আর টি, কিউ ডব্লিউ ই আর টি, কিউ ডব্লিউ ই আর টি। আপনারাও আমার সাথে মুখে মুখে বলুন এবং মুখস্থ করে ফেলুন, অথবা যদি মুখস্থ করতে গিয়ে মুখে মুখে বলতে সমস্যা হয় বা লজ্জা লাগে সেক্ষেত্রে আপনি মনে মনে বলুন কিউ ডব্লিউ ই আর টি, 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 কিউ ডব্লিউ ই আর টি। এরপরে কিউ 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 কিউ, এরপর ডব্লিউ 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 ই ই ই ই আর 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 টি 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 টি, এরপর আর টি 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 আর টি। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেম ভাবে করবেন। কিউ ডব্লিউ ই আর টি, কিউ ডব্লিউ ই আর টি, কিউ ডব্লিউ ই আর টি,
কিউ WERT, তারপরে কিউ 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 কিউ, তারপর WWWWWER টি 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 RT. ঠিক সেম আপনারা ডান পাশে সেম ভাবে করবেন, অর্থাৎ ডান হাতটা আপনি হালকা টার্ন করে উপরের দিকে তুলবেন এবং ফিটে টাইপ করবেন। যেমন ধরুন আমি উপরে চলে যাচ্ছে, এখানে এটা দিয়ে নিচে নামিয়ে দিচ্ছি। এরপরে দেখুন হালকা টার্ন করে হাত উপরের দিকে তুলুন, ডান হাত ফি ফি ফি, তারপরে ও ও ও, আই আই আই, ইউ ওয়াই ইউ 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 ওয়াই, ফি ও আই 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 ইউ ওয়াই। এবার ফি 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 স্পিডলি করেন। ও ও ও ও ও ও ও ও ও, আই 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 আই, ইউ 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 ইউ, ওয়াই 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 ওয়াই, ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই, ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই, ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ইউ ওয়াই ইউ ইউ ওয়াই। এরপর আই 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 আই, ও ফি ও ফি ও ফি ও ফি ও ফি ও ফি ও ফি, এরপর ফি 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 ও ও ও, আই আই আই, আইও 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 আইও, তারপরে ও আই ও আই ও আই ও আই। র্যান্ডমলি টাইপ করতে থাকবেন। এভাবে করে প্র্যাকটিস করার সময় আপনি কোনো ধরনের নিজের মধ্যে অনীহা প্রকাশ করবেন না, নিজের মন থেকে জোর করে হলেও টাইপ করুন। তবে আপনার যখন টাইপ করতে গিয়ে বিরক্ত বোধ হবে তখন আপনি অবশ্যই কিছুক্ষণের জন্য একটু রেস্ট নেবেন অথবা হেঁটে আসবেন বা নিজেকে রিল্যাক্স মোডে রাখবেন। আবার যখন টাইপ করতে ভালো লাগবে তখন আবার টাইপ করবেন। তবে হ্যাঁ, প্রত্যেকদিন কম করে 2 ঘন্টা বা 1 ঘন্টা করে প্র্যাকটিস করবেন। কমপক্ষে 1 ঘন্টা, 1 ঘন্টার কম নয়। আর যদি পারেন 2 ঘন্টা করে অবশ্যই প্র্যাকটিস করবেন। এতে করে আপনার খুব তাড়াতাড়ি টাইপ শেখা হয়ে যাবে। এরপর আমরা আসি কিভাবে শব্দ তৈরি করব। তো আমরা এখানে শব্দ তৈরি করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা বাম পাশের কিগুলা দিয়ে শব্দ তৈরি করব। তো আমাদের বাম পাশের শব্দগুলা দিয়ে কি শব্দ তৈরি হচ্ছে কিনা দেখি, কিউ ডব্লিউ ই আর টি। তাহলে এখানে দেখুন কিউ দিয়ে কোনো ধরনের শব্দ আসতেছে না। এরপরে ডব্লিউ দিয়ে শব্দ আসতেছে, কি আসতেছে, ডব্লিউ এ ডব্লিউ এ ডব্লিউ এ ডব্লিউ এ ডব্লিউ এ, অর্থাৎ উই অর্থ হচ্ছে আমরা। তো সবসময় চেষ্টা করবেন শুদ্ধভাবে ওয়ার্ড তৈরি করার জন্য, তাহলে আপনার মুখস্থটাও খুব তাড়াতাড়ি হবে। ডব্লিউ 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 ডব্লিউ। প্রথম অবস্থায় লাইন প্র্যাকটিস করার সময় স্পেস দিবেন না, যখন শব্দ তৈরি করতে যাবেন অবশ্যই স্পেস কাজ করবেন। তখন বাম পাশে টাইপ করলে ডান পাশে স্পেস দিবেন, ডান পাশে টাইপ করলে বাম পাশে স্পেস দিবেন। ডব্লিউ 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 ডব্লিউ। তবে আপনাদেরকে বলে রাখতেছি, কোনো ধরনের বড় শব্দ প্রথম অবস্থায় টাইপ করবেন না, কোনো ধরনের বড় শব্দ প্রথম অবস্থায় টাইপ করবেন না। এতে করে আপনার লিখতে গিয়ে সময় নষ্ট হবে, হাতের স্পিড বা গতি নষ্ট হয়ে যাবে। এরপর উইর পরে কি আসতেছে দেখুন, তারপরে এরপরে উইর পরে আর কি কোনো ধরনের শব্দ আসতেছে না। এরপরে আমরা যাব হচ্ছে ডান পাশে। তাহলে ডান পাশে কি আছে দেখি, ফি ও আই ইউ ওয়াই। তাহলে আমরা প্রথমে কি আছে দেখি, ও ডাবল পি অফ, ও ডাবল পি অপ্পো। এটা একটা মোবাইলের নাম, তো আপনারা চাইলে এটাও প্র্যাকটিস করতে পারেন। তবে এটা যেহেতু বড় শব্দ হচ্ছে তাই আমরা প্রথম অবস্থায় বড় শব্দ ধরবো না। তো ও পি, এরপরে কি আছে দেখি, এরপরে ইউ ওয়াই ইউ ওয়াই ইউ ওয়াই। তো এখানে যেহেতু কোনো ধরনের শব্দ আসতেছে না, তো আমরা একটা শব্দ পাচ্ছি, সেটা হচ্ছে ওয়াই ও ইউ। ইউ অর্থ তুমি,
YOU এভাবে করে আপনারা র্যান্ডমলি চেষ্টা করবেন। এরপরে এরপর আর কি শব্দ আছে দেখি। এরপরে আপনারা আরো বেশি বেশি করে শব্দ তৈরি করবেন এবং কি দিয়ে শব্দ আসতেছে সেটাও অবশ্যই দেখবেন। যেমন ধরুন এখানে আরো অনেক শব্দ আসে, ও আর, ওর, ও আর, ও আর, ও আর। এরপর যেহেতু ডান পাশেও কোনো ধরনের শব্দ তৈরি হবে না, বাম পাশেও কোনো ধরনের শব্দ আর আসতেছে না, তখন করবেন কি ডান এবং বাম পাশ দুটোটাকে সংযোগ করে একসাথে শব্দ তৈরি করার জন্য। তাহলে ও আর, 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 ও আর। এরপরে কি আছে দেখি, ফি ইউ আর ই, ফিউর, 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 ফি ইউ আর ই, ফিউর। এরপর কি আছে দেখি, এরপর আসা হচ্ছে ইয়েট, ওয়াই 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 টি, ইয়েট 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 ওয়াই টি, ইয়েট। এরপর কি আসে দেখি, আর আই টি, রিড, আর আই টি, রিড, আর আই টি, রিড, আর আই টি, রিড। এটা কোনো শব্দ না হলেও তারপরেও আপনি চেষ্টা করবেন কোন একটা শব্দ তৈরি করার জন্য। যেমন আই আর ই, আই আই আর ই, আই আর ই, আই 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 আর ই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। তো এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।